হ্যালো বন্ধুরা, আমি নীল আপনাদের সবাইকে স্বাগত জানাই ডিয়ার হেলথ চ্যানেলে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমরা আজ আপনাদের একটা কথা বলবো। যদি আমাদের এই ভিডিওটা বা আমাদের এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে বা আপনাদের কোনো উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, আজ আমরা যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা হলো সিরাপ অ্যাস্থালিন। তো দেখে নেব এই সিরাপটা আমরা কোথায় কোথায় ব্যবহার করব। আপনার বাড়িতে যদি কারোর নিঃশ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয় বা যদি কারো শ্বাসকষ্ট দেখা দেয়, সেটা বাচ্চা হোক বা বড়, তো শ্বাসকষ্ট দেখা দিলে আপনারা এই সিরাপটা ব্যবহার করতে পারেন। অনেক সময় কি দেখা যায় যে বাচ্চাদের ঠান্ডা লেগে গিয়ে শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয়, তারা প্রচুর কষ্ট পায়, রাত্রে ঘুমোতে পারে না। তো সেক্ষেত্রে এই অ্যাস্তালিন সিরাপটা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। বা বড়দের কি দেখা যায়, তাদের ক্ষেত্রেও মাঝে মধ্যে যখন ঠান্ডা লাগলে, প্রচুর সর্দি কাশি হলে, নিঃশ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয় তখন, বা কোনো হাঁপানির পেশেন্টেরও শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয়, তো সেক্ষেত্রে আমরা এই অ্যাস্তালিন সিরাপটা ব্যবহার করতে পারি। চলুন দেখে নেওয়া যাক এতে কি সল্ট ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সালবুটামল ব্যবহার করা হয়েছে। এখানে প্রতি 5 ml সালবুটামল সালফেট 2 mg করে ব্যবহার করা হয়েছে। তো এখানে এই সালবুটামল মলিকিউলটা ব্যবহার করা হয়েছে, এই সল্টটা। এটি এই সালবুটামল ব্রঙ্কোডাইলেটর হিসেবে কাজ করে, অর্থাৎ এটি শ্বাসনালীর প্রসারণে সহায়তা করে যাতে রুগী ঠিকঠাক নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারে। চলুন দেখে নেব এই ডোজটা আমরা কী হিসাবে ব্যবহার করব। 10 কিলোর নিচের বাচ্চাদের বা 10 কিলো বাচ্চাদের আমরা এটা 2.5 থেকে 3 ml করে দিনে 3 বার খাবার পর ব্যবহার করব। আর বড়দের ক্ষেত্রে 7 ml করে দিনে 3 বার আমরা ব্যবহার করতে পারি খাবার পর, সকাল দুপুর রাত্রি। এটা একটা খুবই ভালো সিরাপ। তো এতে সালবুটামল রয়েছে, যেমন এই সিরাপটা ভালো, তেমনি এর কিছু সাইড এফেক্টও রয়েছে। তো সেগুলো আমরা দেখে নেব, এর কী কী সাইড এফেক্ট রয়েছে। এই সিরাপটা ব্যবহার করলে আমরা সাধারণত দেখতে পাই কিছু কিছু ক্ষেত্রে মাথা যন্ত্রণা করতে পারে পেশেন্টের, বা বুক ধড়ফড় করতে পারে, এই ধরনের কিছু সামান্য ছোটোখাটো সমস্যা দেখা দেয়। যদিও এটা সবার ক্ষেত্রে হয় না, আমরা সামান্য কিছু ক্ষেত্রে এটা দেখতে পাই। এটা একটা খুবই ভালো সিরাপ। তো এটা বানিয়েছে আপনার সিপলা কোম্পানি, খুবই রেপুটেড একটা কোম্পানি। তো এর দামটাও খুবই সস্তা, বেশি দাম নয়, মাত্র 15 টাকা 68 পয়সা দাম, খুব একটা দাম নয়। আপনি এটা যে কোনো মেডিকেল স্টোর থেকে এটা পেয়ে যাবেন। এখানে লেখাই রয়েছে শিডিউল এইচ ড্রাগ টু বি সোল্ড বাই রিটেল অন দ্য প্রেসক্রিপশন অফ এ রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার্স অনলি। তো বন্ধুরা বন্ধুরা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই ধরনের ওষুধ সাধারণত পাওয়া যায় না, কিন্তু আমরা দেখি বেশিরভাগ ওষুধ দোকান থেকে আপনি এটা পেয়ে যেতে পারেন খুবই সহজেই, প্রেসক্রিপশন ছাড়াও অনেকেই দিয়ে দেয়। তো শ্বাসকষ্ট হলে আপনি এটা অবশ্যই কিনে আনতে পারেন এবং ব্যবহার করতে পারেন। সিপলা কোম্পানির এই প্রোডাক্টসটা খুবই ভালো একটা সিরাপ। তো সবশেষে একটাই কথা বলবো, যে কোনো ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ ডাক্তারের পরামর্শটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, এবং তার সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।